আমি আপনার মাধ্যমে জানাতে চাই, এখানে যারা আসবে কাস্টমার অথবা আমাকে অনলাইনে আমাকে অর্ডার করবে, তাহলে আমি তাদেরকে মিনিমাম 15%, 15% ডিসকাউন্ট করে দিব। আচ্ছা, এটা 850 ওয়াট। এটা আমি বলবো যে এটা একটা বুলডোজারের মতো কাজ করবে। এভরিথিং, আপনি মশলা দিবেন, মাংস দিবেন, এভরিথিং যা দিবেন খুব সুন্দর মিহিন হবে। এটা 5500 টাকা এমআরপি। তো 5500, 15% যদি আমি দিই তাহলে রেট আসবে 4675। আর মোটরটা আমরা চেঞ্জ করে দিই 1 বছরের মধ্যে। আপনি বলতে পারেন মোটরটা গ্যারান্টি। 3টা জগ থাকে, একটা মশলার, আর একটা হচ্ছে আদা রসুনের, আর একটা হচ্ছে জুস করার জন্য। সাপোজ উনি ধরেন প্রত্যন্ত অঞ্চল গ্রামে, ধরেন ময়মনসিংহ এর ওই সাইড, ওইদিকে যদি কোনো জায়গা থেকেও কল করে তাহলেও কাস্টমার 24 ঘন্টার মধ্যে সার্ভিস পাবে হটলাইনের সার্ভিসের কারণে। হ্যাঁ, এটার নাম হচ্ছে ক্রাশার ব্লেন্ডার। এটা আমাদের সবচেয়ে বেশি সেল। সবচেয়ে বেশি সেল এটা 750 ওয়াট। এটা দুর্দান্ত কাজ করে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই শুরুতে আপনার নামটা বলেন। আমার নাম হচ্ছে শহীদুল ইসলাম সুহেল। আচ্ছা, এই প্রতিষ্ঠানটা আমারই। আচ্ছা, আর আপনার প্রতিষ্ঠানের নামটা বলেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে সুহেল ইলেকট্রনিক্স। সোহেল ইলেকট্রনিক্স। হ্যাঁ, ওকে, আর এটার অ্যাড্রেসটা সহজে বলে দেন যাতে কাস্টমার সহজে আসতে পারে। আনারকুলি রোড, টঙ্গী বাজার। আচ্ছা, টঙ্গীতে, গাজীপুর সিটি কর্পোরেশন। আচ্ছা, এটা হলো আপনার ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে হ্যাঁ, নাকি? এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক আছে, সাউথ ইস্ট ব্যাংক আছে, ম্যাক্সিমাম ব্যাংকগুলো এখানেই। টঙ্গীর এইখানেই। আচ্ছা ভাই, আপনার শপে কি কি আইটেম আছে? আমি আসলে মূলত ভিশনের এক্সক্লুসিভ ডিলার। আচ্ছা, ভিশনের অল আইটেম, ইলেকট্রনিক্স আইটেমগুলো আমি হোলসেল করি এবং খুচরা করি। আচ্ছা আচ্ছা। তো এর মধ্যে হোম অ্যাপ্লায়েন্স বলতে ব্লেন্ডার, রাইস কুকার, আয়রন সহ যত ছোট প্রোডাক্ট আছে এগুলো আছে। তাছাড়া আছে আমাদের এলইডি টিভি আছে। হ্যাঁ, আমার কাছে 24 থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত টিভি আছে। আচ্ছা আচ্ছা। এগুলো আমাদের প্রতি মাসে একটা হোলসেল হয়, ভালো একটা র্যান্ডম সেল থাকে আমাদের। হোলসেলের পাশাপাশি আমরা ভালো খুচরা করি। আর তাছাড়া আমাদের কাছে স্পিকার আছে, ডিসপ্লেতে তো সব আসতেছে না, অনেক আইটেম আছে। হ্যাঁ, অনেক তো আইটেম আছে। এই যে এখানে দেখেন হিউজ মানে একটা শপ, এখানে অনেক পরিমাণে প্রোডাক্ট আছে। হ্যাঁ, তো সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। গোডাউনে তো অনেক মাল, গোডাউনের অনেক মাল আছে, যেহেতু ওনারা পাইকারি দিয়ে থাকে। তো ভিউয়ার্স, এখানে আপনারা খুচরাও নিতে পারবেন। তো আজকে আমি খুচরা প্রাইসটাই জানানোর চেষ্টা করব, আর পাইকারি যারা লাগবে তারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। যেহেতু সামনে কুরবানি আছে, কুরবানিতে আমাদের দেখা যায় মা বোনরা মশলার জন্য একটা ঝামেলা। তো এই জন্য আজকে আমরা এই যে ব্লেন্ডারের দামগুলো জানবো। ঠিক আছে ভাই, আপনি দামগুলো জানাতে সাহায্য করবেন। আর বাকি যে আইটেমগুলো আছে, এখানে স্পিকার আছে, টিভি আছে, এগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও করব। আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ভিডিওগুলো পাবেন। তো ভাই, আমাদেরকে ব্লেন্ডারগুলোর দাম বলতে সাহায্য করেন। আচ্ছা, যেহেতু সামনে কুরবানির ঈদ, তো কুরবানির ঈদের সময় মশলা ব্লেন্ড করার জন্য ভালো একটা ব্লেন্ডার লাগে। বিশেষ করে এখন তো হচ্ছে স্টিলের ব্লেন্ডারটার চাহিদা ব্যাপক। আর এটাতে মশলাগুলো খুব সুন্দর মিহিন হয় এবং মাংসের কিমাটাও হয়। তো আমাদের কাছে যে আইটেমগুলো আছে সবগুলো খুব হাই প্রোডাক্ট। এগুলো মোটর কপারগুলো খুব হেভি। আর আগে বলে রাখি, আমি ভীষণ হচ্ছে আরএফএল এর প্রোডাক্ট। আরএফএল একটা কোয়ালিটি মেনটেন করে, আরএফএল এর কোয়ালিটি বেস্ট। ভীষণ হচ্ছে আরএফএল এর প্রোডাক্ট। তো আমি প্রথম থেকে দেখাই আপনাকে। এখানে এটা দেখাই, এটার নাম হচ্ছে তুফান ভিশন ব্লেন্ডার। এটা 850 ওয়াট। 850 ওয়াট, 850 ওয়াট। এটা আমি বলবো যে এটা একটা বুলডোজারের মতো কাজ করবে। এভরিথিং, আপনি মশলা দিবেন, মাংস দিবেন, এভরিথিং যা দিবেন খুব সুন্দর মিহিন হবে। এবং এটার প্রাইসটা আমি আপনাকে বলি। এটা এমআরপি হচ্ছে 5500 টাকা। এমআরপি 5500 টাকা। আর ঈদ উপলক্ষে কোন ডিসকাউন্ট দিতেছেন আপনারা? হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্টের কথা আমি পরে আসতেছি। আচ্ছা আচ্ছা, আমি একটা একটা করে প্রোডাক্ট আপনাকে দেখাই আগে। এটা 850। তারপরে আরেকটা মডেল আছে, এটাও 850 ওয়াট। হ্যাঁ, এটার নাম হচ্ছে সাইক্লোন। মডেলটা হচ্ছে সাইক্লোন। এটাও খুব ভালো মোটর, 850 ওয়াটের। এটারও যে 3টা জগ থাকে, একটা মশলার, আর একটা হচ্ছে আদা রসুনের,
আর আরেকটা হচ্ছে জুস করার জন্য। যদি পরিমাণ বেশি হয়, মশলা করার পরিমাণ যদি বেশি হয়, তাহলে আপনি বড়গুলোতে ইউজ করা যাবে। পরিমাণ বেশি হইতে হবে, বাট আপনার অল্প দিচ্ছেন বড় জগে, তাহলে কিন্তু হবে না, কারণ ব্লেন্ড হইতে হবে, উপরে নিচে যাইতে হবে। তো এটা আরেকটা মডেল, এটা দাম হচ্ছে 5300 টাকা। 5300 টাকা এটা? জি, ওকে। হ্যাঁ, এটা। তারপর আরেকটা মডেল আছে, এটা হচ্ছে, এটাও 850 ওয়াট। এটার নাম হচ্ছে টাইফুন। এটা এই মডেলটা রিসেন্ট আসছে, একটু মডিফাই হয়ে আসছে, আপডেট হয়ে আসছে। এটা এখন খুব ভালো একটা চাহিদা বাজারে তৈরি হচ্ছে, আমাদের ভালো অর্ডার হচ্ছে এটার। আপনাদের যে প্রোডাক্টগুলো, এগুলোতে মানে ওয়ারেন্টি গ্যারান্টি সহ? আমরা এমনিতে ওয়ারেন্টি 1 বছর। ওয়ারেন্টি 1 বছর থাকে, এভরিথিং ওয়ারেন্টি 1 বছর। আর মোটরটা আমরা চেঞ্জ করে দিই 1 বছরের মধ্যে। আপনি বলতে পারেন মোটরটা গ্যারান্টি, কারণ মোটরটা এখানে বাঁধানো হয় না বা রিপেয়ারিং হয় না। মোটরটা আমরা নতুন, মোটরের কোনো সমস্যা মানে নষ্ট হলে ওইটা আমরা রিপ্লেস করে দেব। কাস্টমারকে যেটা করতে হবে, আমাদের কাছে নিয়ে আসতে হবে, অথবা বাংলাদেশের যে প্রান্তে উনি থাকুক, আমাদেরকে কল দিয়ে জানাতে হবে। আরএফএল এর বা ভিশনের যে হটলাইন নাম্বার আছে, এখানে কল দিলেই হবে, জাস্ট কল দিয়ে বললেই হবে যে ওনার প্রবলেমটা কি। তারপর ওনার যে এরিয়াতে উনি, সাপোজ উনি ধরেন প্রত্যন্ত অঞ্চল, গ্রামে ধরেন ময়মনসিংহ এর ওই সাইড, ওইদিকে যদি কোনো জায়গা থেকেও কল করে, তাহলেও কাস্টমার 24 ঘন্টার মধ্যে সার্ভিস পাবে হটলাইনের সার্ভিসের কারণে। কারণ হটলাইনে যখন কমপ্লেন করা হবে, তখন এই কমপ্লেনটা ওই এলাকার টেকনিশিয়ানের কাছে ফরওয়ার্ড হয়ে যায়। তখন সেই কিন্তু কাস্টমারকে ফোন দিবে, কাস্টমারকে আর খুঁজতে হবে না যে টেকনিশিয়ান কোথায়। টেকনিশিয়ানই কাস্টমারকে খুঁজবে। এটা আরএফএল এর এটা মানে যারা আমরা বিজনেস করি, আমাদের জন্য এটা খুব অ্যাডভান্টেজ হয়। আর আরএফএল যেহেতু বাংলাদেশী একটা, আমাদের হ্যাসেল নাই যে সার্ভিসটা কিভাবে হবে বা কাস্টমার সার্ভিস নিয়ে কোনো ঝামেলা পড়বে কিনা, এটা নাই। ক্ষেত্রে বিশেষে কিছু ঝামেলা হয় কাস্টমার ইনফরমেশন ঠিক মতো না দিলে। তো যাই হোক, পরবর্তী আরেকটা আমি মডেল দেখাচ্ছি। এটা হচ্ছে 750 ওয়াট। 750? হ্যাঁ, এটার নাম হচ্ছে ক্রাশার ব্লেন্ডার। এটা আমাদের সবচেয়ে বেশি সেল। সবচেয়ে বেশি সেল এটা 750 ওয়াট। এটা দুর্দান্ত কাজ করে। 750 ওয়াটের মধ্যে এটা আমাদের হোলসেল, ব্যাপক হোলসেল হয়। প্রতি মাসে আমাদের না হলে 1000 পিস এটা হোলসেল করেন। এটা মানে ভালো চাহিদা, খুব চাহিদা, এটা খুব চাহিদা। আচ্ছা, এটা প্রাইসটা কত? হ্যাঁ, এটা হচ্ছে এমআরপি হচ্ছে 4800 টাকা। এমআরপি 4800 টাকা। গায়ে রেট, প্রত্যেকটা ব্লেন্ডারে কিন্তু গায়ে রেট দেওয়া আছে, বারকোড সহ গায়ে রেট। মানে কোথাও কোনো কাস্টমার ঠকবে না, মানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। ভিশনের প্রোডাক্টে কোনো 2 নাম্বার হয় না। আরএফএল এর দেশি ব্র্যান্ড, এটাতে কোনো বি গ্রেড, সি গ্রেড, এ গ্রেড এগুলো নেই। একটাই রেট সারা বাংলাদেশে। আপনি বড় শোরুমে গেলে ওই রেট, খুচরা দোকানে গেল এই রেট, একই রেট। তো এখন হচ্ছে যেহেতু ঈদ সামনে, আর আমি হোলসেল করি এবং খুচরা করি, তো ঈদ উপলক্ষে আমরা সবসময় একটা ডিসকাউন্ট করে দিই। কোম্পানি যদি ডিসকাউন্ট ওরকম থাকে না, কিন্তু আমরা এজ এ ডিলার হিসাবে, ডিস্ট্রিবিউটর হিসাবে আমরা ডিসকাউন্ট করি, সেল করি। তো আমি আপনার মাধ্যমে জানাতে চাই, আমার এখানে যারা আসবে কাস্টমার, অথবা আমাকে অনলাইনে আমাকে অর্ডার করবে, তাহলে আমি তাদেরকে মিনিমাম 15% ডিসকাউন্ট করে দিব। মানে অনলাইনে যে ভিডিও দেখে আসলে আপনি 15% ডিসকাউন্ট করে দিবেন। এটা কোম্পানির তরফ থেকে না, বাট এটা আপনার তরফ থেকে আমি 15% ডিসকাউন্ট করতেছি। ওকে, এটা ভালো একটা ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, মানে এখানে যে ভিশনের প্রোডাক্ট এমনিতেই অনেক ভালো কোয়ালিটি, আর ওদের মানে আপডেট অনেক প্রোডাক্ট আছে। তো যেহেতু ঈদ আছে, ঈদ সামনে, তো আপনারা যারা মানে ব্লেন্ডার কেনার চিন্তা ভাবনা করতেছেন, এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে যে 15% আপনার ডিসকাউন্ট হলে প্রাইসটা অনেকটাই মানে ব্যাপক ডিসকাউন্ট। কিন্তু আসলে আপনি যদি বেস্ট বাই বা অন্য বড় শোরুম গুলোতে যান, তাদের এখানে কিন্তু সফটওয়্যার বেসিক ওরা সেল করে, ডিসকাউন্ট কিন্তু নাই ওদের এখানে। না, ওরা ডিসকাউন্ট যা আছে সফটওয়্যারে তাই, কোনো ডিসকাউন্ট নাই। বাট আমাদের কাছে আসলে আমরা একটা হিউজ ডিসকাউন্ট। আমি যদি আপনার এই রেট, এটাকে আপনি একটু কনভার্ট করে দেন তো ভাই, 5500 টাকা এমআরপি। তো 5500 15% যদি আমি দিই, তাহলে রেট আসবে 4675 টাকা। 4675 টাকা, মানে অনেকটাই কমে যেতেছে। হ্যাঁ, তাহলে 825 টাকা কমবে। 825 টাকা একটা ব্লেন্ডারে 800 টাকা ডিসকাউন্ট, কিন্তু অনেকটাই হিউজ। আর যেহেতু এটা একটা ব্র্যান্ড প্রোডাক্টে এমনিতেই মানে কোনো ছাড় হয় না,
তো ভাই যেহেতু ডিলার, উনি এই ছাড়টা নিজের পক্ষ থেকে দিতেছে। হ্যাঁ, এটা আমাদের অফারটা ঈদ পর্যন্তই থাকবে। ঈদ পর্যন্তই থাকবে। তো ভিউয়ার্স থাকবে না। যারা মানে ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব তাদের, তো ওই নাম্বারে কল করে আপনারা ওনার সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা শপে এসে নিতে চান, আমি অ্যাড্রেসও দিয়ে দেবো, আপনারা শপে আসবেন আর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে শপে এসে নিতে পারবেন। হ্যাঁ, খুবই ইজি। এটা হচ্ছে টঙ্গী বাজারে। টঙ্গী বাজার তো মোটামুটি বাংলাদেশে সবাই চিনে। হ্যাঁ, সবাই টঙ্গী চিনে। বাজার আনারকলি রুট, ডাচ বাংলা ব্যাংকের অপোজিট বললেই হবে। হ্যাঁ, ওকে ওকে। অথবা আমাদেরকে কল দিলেও হবে। আর তাছাড়া ব্লেন্ডার ছাড়াও আমাদের যে আইটেমগুলো আছে আমি ওগুলোতেও ডিসকাউন্ট করে দিব। আর টিভির একটা বিশেষ একটা অফার আছে। আচ্ছা হ্যাঁ আচ্ছা। ভাই যেহেতু টিভির জন্য আরেকটা, হ্যাঁ, টিভির জন্য আমি একটা ভিডিও করব, ওইটার মধ্যে ওইটাতে ডিটেইলস সব মেনশন দেয়া করে দিব। থাকবে। ওইটাতে আরো হিউজ একটা ডিসকাউন্ট থাকবে। তো ভিউয়ার্স আপনারা ওই ভিডিওটার জন্য অপেক্ষা করবেন, এই ভিডিওর পরেই ওই ভিডিওটা আসবে। তো ভিউয়ার্স ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা সবাই এই সব থেকে আসবেন, এই সপ্তাহে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আর এটা ওনাদের শোরুম, ওনাদের গোডাউনও আছে, গোডাউনে অনেক মাল রাখা আছে, এই যে দেখেন প্রচুর পরিমাণে মাল রাখা আছে। তো আসবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। কি ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।